হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই গরমে সবাই ভালো থাকলেই ভালো। সবাইকে ভালো থাকার অনেক অনেক শুভেচ্ছা। আজকের আমি দেখাচ্ছি বলতে গেলে চরকি রুটি, নতুন স্টাইল, নতুনভাবে ভাবনা চিন্তা। আমি পুরোটাই নিরামিষ দেখিয়েছি, এটা চাইলে আপনারা আমিষও করতে পারেন। আমি পুরোটাই নিরামিষের ওপরে করেছি আজকে। এই যে আলু সিদ্ধ করতে হবে, আর আমি গাজরগুলোকে গ্রেট করেছি। এই সাথে সাথে কচি কাচাদের জন্য পপকর্ন ভেজেছিলাম বাড়িতে, আর সাথে আমরাও বড়রা এনজয়মেন্ট। আর এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার নিরামিষ তো, তাই আমি অল্প আদা দিয়েছি। এর মধ্যে আপনারা চাইলে পেঁয়াজ দিতে পারবেন। পেঁয়াজ দিয়ে আর আদা দিয়ে রসুনও দিলে ভালোই লাগবে, তবে না দিলেও নর্মাল পেঁয়াজ দিলে হবে। আমি পুরোটাই নিরামিষ, আমি অল্প আদা দিয়েছি। আদা দিয়ে গাজরটা নেড়ে চেড়ে আলু দিয়ে দিলাম, নুন দিয়েছি অল্প অল্প, হলুদও দিয়েছি। গাজরে মিষ্টি থাকে তো, তাই চিনি দেইনি, আর মিষ্টি লাগবে। আলুটা আর একটু শক্ত হলে হতো, এই আলুটা একটু বেশি নরম হয়ে গিয়েছিল, সিদ্ধ মনে হয় বেশি হয়ে গেছিলো না, এই আলুটার স্টাইলটা অন্যরকম, তাই। তবে আলুটা আর একটু খসখসে হলে ভালো হতো। আর আটাটা আমি নর্মালি হালকা অল্প তেল দিয়ে ময়ন দিয়ে করে মেখেছিলাম। মেখে